আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মোল্লা এগ্রো প্রজেক্ট ইউটিউব চ্যানেল। আশা করি আল্লাহর আশিস রহমতে সবাই ভালো আছেন। দর্শক, বর্তমান সময়ে আমরা যারা দেশি মুরগি লালন পালন করি তাদের এই দেশি মুরগির প্রজেক্ট থেকে লাভ বের করা খুব কষ্টকর বিষয় হয়ে যায়। বেশিরভাগ খামারিরাই লসের সম্মুখীন হন। আসলে দেশি মুরগি আমাদের দেশে একটা লাভজনক ব্যবসা, এটা 100% শিওর, সেই কথায় কোনো সন্দেহ নেই। কিন্তু কি কি কারণে দেশি মুরগির প্রজেক্ট করে বা ফার্ম করে খামারিরা লসের সম্মুখীন হচ্ছে, সেই বিষয়টা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত খামারিরা, আপনারা তো জানেন যে অবশ্যই বর্তমান সময়ে দেশি মুরগির ফিডের দাম অত্যাধিক বেশি। সেক্ষেত্রে অন্যান্য যে সামগ্রীগুলো আছে, পোলট্রি পালনের জন্য যে সামগ্রীগুলো আমাদের প্রয়োজন হয়, সব সামগ্রীরই দাম অত্যাধিক বেশি। কিন্তু এই অত্যাধিক বেশির দামের থাকা সত্ত্বেও আমাদের দেশি মুরগি আমরা যারা করতেছি দীর্ঘদিন যাবৎ, আমাদের আলহামদুলিল্লাহ লাভ হচ্ছে। আমরা কখনোই লসের সম্মুখীন হইনি। কি কি কারণ, কি কি পন্থা অবলম্বন করে আমাদের এই দেশি মুরগি প্রজেক্ট আমরা লাভের দিকে নিয়ে ধাবিত করতে পারছি, সেই বিষয়টা আমি আপনাদের কাছে আজকে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক, দেশি মুরগি ফার্মে আমরা যে প্রথম যে ভুলটা আমাদের সবচাইতে বেশি হয়, বেশিরভাগ খামারে যে ভুলটা আমরা করে থাকি, সেটা হচ্ছে আমরা যেখানে ফার্মে থেকে বাচ্চা সংগ্রহ করি। এই 1 নম্বর পয়েন্ট হচ্ছে এইটা আমরা বিভিন্ন ফার্ম থেকে বা বিভিন্ন খামারিদের কাছ থেকে যে আমরা বাচ্চা সংগ্রহ করি, আমাদের সেই প্রথম বাচ্চার দিকে সবচাইতে বেশি খেয়াল রাখতে হবে। বাচ্চা যেন কোনোভাবেই ক্রস বা হাইব্রিড যাতে না হয়, ভেজাল যুক্ত যেন না হয়। অবশ্যই দেশি মুরগি লালন পালনের ক্ষেত্রে সবচাইতে প্রথম আমাদের এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আমরা যখন বাচ্চা সংগ্রহ করব, অবশ্যই বাচ্চার কোয়ালিটি দেখে বাচ্চা হাইব্রিড বা ক্রস আছে কিনা সেই ধরনের বিষয়টা আগে লক্ষ্য করব ইনশাআল্লাহ। আপনি যদি দেশি মুরগির ফার্ম শুরু করেন আর আপনার বাচ্চার মধ্যে যদি ক্রস, দেশি বিভিন্ন ধরনের মিক্সড বা হাইব্রিড বা সোনালি ক্রস এই টাইপের ভেজালযুক্ত দেশি মুরগি বাচ্চা হয়, সেক্ষেত্রে আপনি 100% লসের সম্মুখীন হবেন। এই জন্য আপনি যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন, অবশ্যই সেই বাচ্চার প্যারেন্টস দেখে তারপর বাচ্চা সংগ্রহ করবেন। আর বাচ্চা সংগ্রহের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যদি জিরো বাচ্চা সংগ্রহ করেন, সেক্ষেত্রে অবশ্যই এ গ্রেডের বাচ্চা নেবেন। কোনোভাবেই বি গ্রেড বা সি গ্রেড অ্যাভারেজ এই ধরনের বাচ্চা অবশ্যই কিনবেন না। আপনি একটা জিনিস মনে লক্ষ্য রাখবেন যে দেশি মুরগির বাচ্চা যদি এক গ্রেড হয়, অবশ্যই সেই বাচ্চার গ্রোথ এবং কোয়ালিটি ওর বয়স অনুযায়ী অবশ্যই ভালো হবে। এবং ব্রুডিংয়ে দেশি মুরগির বাচ্চাগুলো যদি এক গ্রেডের হয়, অবশ্যই সেখান থেকে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই জন্য আপনারা বাচ্চা সংগ্রহ করলে অবশ্যই ভালো জাতের বাচ্চা সংগ্রহ করবেন, একবারে পিওর এ গ্রেড এর বাচ্চা সংগ্রহ করবেন। এটা হচ্ছে আপনাদের দেশি মুরগি পালন প্রধান শর্ত এবং ফার্স্ট স্টেপ। দ্বিতীয়ত আপনাকে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যত্ন। অবশ্যই ব্রুডিং ভালো করার চেষ্টা করবেন। আপনার যদি ব্রুডিং ভালো হয়, অবশ্যই বাচ্চার ভবিষ্যৎ এবং গ্রোথ কোয়ালিটি অনেক ভালো হবে। আর যত্নের যে বিষয়টা আমি আপনাকে বললাম, সেই যত্ন বিষয়টা হচ্ছে অবশ্যই দেশি মুরগিকে নিয়মিত ঠোঁট ছেঁকা দিয়ে বা কেটে যেভাবে পারেন এভাবে ঠোঁট কেটে রাখবেন। এবং ক্যালসিয়াম, জিঙ্ক সহ আরও যে ভিটামিন, মাল্টিভিটামিনগুলো আছে, সেই ভিটামিনগুলো নিয়মিত খাওয়ানোর চেষ্টা করবেন। অবশ্যই মুরগিকে সুন্দর রাখবেন। আপনার মুরগি যদি সুন্দর না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি 100% লসের সম্মুখীন হবেন। 3 নম্বরে যে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেই বিষয়টা হচ্ছে বিক্রয়। আপনি যদি পণ্য উৎপাদন করলেন কিন্তু বিক্রয় করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি 100% লসের সম্মুখীন হবেন। আর বিক্রির ক্ষেত্রে আপনাকে প্রথম অবস্থায় যে রাস্তাটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে হাট। আপনি প্রথম অবস্থায় অবশ্যই হাটে নিয়ে দেশি মুরগি বিক্রি করবেন। দর্শক, আপনার মুরগির বয়স যখন 3 মাস প্লাস হবে, তারপর থেকে আপনি অবশ্যই দেশি মুরগি অল্প অল্প করে হাটে নিয়ে বিক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার অনেক লাভ হবে।
সেটার মধ্যে প্রথম যে লাভগুলো হচ্ছে সেটা হচ্ছে আপনার প্রচার বাড়বে। আপনার ফার্ম আছে বা আপনি নিয়মিত হাটে মুরগি নিয়ে বিক্রি করতে পারতেছেন, সবাই জানবে এবং জিজ্ঞেস করবে আপনার বাসা কোথায়, কতগুলো মুরগি আছে। ব্যাপারীর সাথে বা কাস্টমারের সাথে আপনার একটা সখ্যতা তৈরি হবে। এজন্য অবশ্যই প্রথম অবস্থায় আপনি হাটে নিয়ে প্রতি সপ্তাহে বিভিন্ন এলাকায় প্রতি সপ্তাহেই হাট থাকে, প্রতিবারেই হাট থাকে। অবশ্যই প্রতি হাটে 1, 2, 3টা করে আপনি হাটে নিয়ে বিক্রি করবেন। সেক্ষেত্রে আপনার ব্যাপারীরা আপনার ফার্মে আসবে, একবার পরিচিত হলে ফার্মে এসে আপনার দেখে শুনে ফার্ম থেকে মুরগি নিয়ে যাবে। আপনার এলাকার যে কাস্টমার, পাড়া প্রতিবেশী বা বিভিন্ন এলাকার কাস্টমার আপনাকে দেখবে, জিজ্ঞেস করবে, তখন দেখবেন অটোমেটিক আপনার বাড়ি থেকে টুকটাক করে কিছু পরিমাণে দেশি মুরগি বিক্রয় হচ্ছে। এই আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি যখন হাটে দেশি মুরগি নেবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ব্যাপারী বা বাড়ি থেকে যে দামে বিক্রি করতে পারবেন তার চাইতে অনেক ভালো দামে দেশি মুরগি বিক্রি করতে পারবেন। কারণ হাটে বিভিন্ন ধরনের কাস্টমার থাকে, ব্যাপারীর পাশাপাশি বাহিরের অনেক আউট কাস্টমার থাকে, তাদের কাছে আপনি অবশ্যই ভালো দামে বিক্রি করতে পারবেন। এজন্য আপনি যদি ফার্ম করে লাভবান হতে চান, বিশেষ করে দেশি মুরগি, তাহলে সেক্ষেত্রেই আপনি অবশ্যই হাটে নিয়ে দেশি মুরগি বিক্রয় করবেন। এভাবে ক্রমাগত আপনি যদি প্রতি হাটে বিক্রয় করেন, সেক্ষেত্রে আপনি 1 থেকে 1.5 বছরের মধ্যে অবশ্যই ভালো একটা বাজার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখবেন পরবর্তীতে আপনার আর হাটে নেওয়ার প্রয়োজন হবে না, আপনার বাড়ি থেকেই ম্যাক্সিমাম মুরগি বিক্রি হয়ে যাচ্ছে। আর 4 নম্বরের যে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে দেশি মুরগি সাধারণত জানেন আপনারা ডিম কম পারে। সেক্ষেত্রে ডিম বিক্রয় করলেও কিছু পরিমাণে লাভ হয়, কিন্তু ডিম বিক্রয় করলে যে পরিমাণে লাভ হয়, সেক্ষেত্রে দেশি মুরগি ফার্ম করে ডিম বিক্রয় করে তেমন লাভবান হওয়া যায় না। এই জন্য অবশ্যই আপনাকে মাংসে প্রাধান্য দিতে হবে এবং বাচ্চা প্রাধান্য দিতে হবে। আপনি যদি মাংসের জন্য না করেন, সেক্ষেত্রে আপনার যখন বাচ্চার বয়স 1.5 মাস প্লাস হবে, তখনই কিন্তু বিক্রয়যোগ্য হয়ে যাবে। আপনি চাইলে তখন 15টা 10টা করে আপনি হাটে নিয়ে গেলে আপনি সাথে সাথে বিক্রয় করতে পারবেন। এই জন্য আমি বলবো যে কেউ যদি দেশি মুরগি লালন পালন করার পরিকল্পনা করে, অবশ্যই পূর্ব থেকে তাদের একটা মেন্টালি প্রিপারেশন নেওয়া দরকার যে আমি সব ধরনের পরিবেশে সাথে খাপ খাওয়াতে পারবো কিনা। আপনি যদি এই ধরনের সব ধরনের পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারেন, হাটে নিয়ে মুরগি বিক্রয় করতে পারেন বা কোনো রকম লজ্জাবোধ না করেন, সেক্ষেত্রে আমি বলবো যে দেশি মুরগি ফার্ম করে কখনোই লসের সম্মুখীন হবেন না, ইনশাল্লাহ লাভবান হবেন। আর 5 নম্বরে যে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে পরিবেশ। দেশি মুরগি সাধারণত জানেন যে উন্মুক্তভাবে লালন পালন করলে পরেই বেশি সুন্দর হয়, মুরগিগুলো বেশি সুন্দর থাকে, বিক্রয় করতে সহজ হয়। এই জন্যে আমাদের যদি একটু জায়গা থাকে, তাহলে আমরা এরকম বাহিরে, আমাদের শেটের বাহিরে এরকম একটা ছোট পরিমাণে যার যেরকম জায়গা থাকবে ওই পরিমাণে যদি আমরা এরকম জায়গা করে দিতে পারি, সেক্ষেত্রে আপনার দেশি মুরগি ঠুকরি অনেক কম করবে। আর আপনার শেডের ভিতরেও ময়লা কম হবে, অ্যামোনিয়া গ্যাস কম হবে। এই বাহিরে একটা আলো বাতাস পাওয়ার কারণে দেশি মুরগির রোগবালাই অনেক কম হয়। এই জন্যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে দেশি মুরগি যদি লালন পালন করেন, সেক্ষেত্রে এরকম একটা বাহিরে জায়গা করে দিবেন। দেখেন এই যে এটা হচ্ছে দেশি মুরগির শেড, এটার ভিতরেই আমার সব মুরগি রাত্রেবেলা থাকে। দিনের বেলা আমি এখান থেকে ছেড়ে দেই। আমি এখানে প্রায় 1% মতো একটা জায়গা করে দিয়েছি। দেখেন 1% মতো আমি একটা জায়গা করে দিয়েছি। সেই জায়গাটা আমার পরিষ্কার পরিচ্ছন্ন করি, আমি মাঝে মাঝে ঝাড়ু দেই। তেমন ঝাড়ু দিতে হয় না, দেশি মুরগি সাধারণত খাওয়া দাওয়া কম করে এবং তুলনামূলক পায়খানাও কম করে, এই জন্য দুর্গন্ধ হওয়ার সম্ভাবনা কম থাকে। এই জন্য সবাই চেষ্টা করবেন যে দেশি মুরগিকে উপযুক্ত একটা পরিবেশ দেওয়ার জন্য। আপনি যদি উপযুক্ত পরিবেশ দিতে পারেন, সেক্ষেত্রে দেশি মুরগি অনেক ভালো থাকবে। ঠুকরি সাধারণত দেশি মুরগি একটু বেশি করতে চায়, বাহিরে একটু বেশি জায়গা থাকলে ঠুকরি প্রবণতা কমে যাবে। এই জন্য আমি বলবো যে কেউ যদি দেশি মুরগি ফার্ম করতে চান, সেক্ষেত্রে মুরগির ঘরের পাশাপাশি বাহিরে একটা জায়গার ব্যবস্থা করে দিবেন। দর্শক, আমি যে 5টা বিষয় আলোচনা করেছি, কোনো ফার্মার যদি খামার শুরু করার আগে এই বিষয়গুলো লক্ষ্য রাখে এবং ফার্ম শুরু করার পরে এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে মানে, অবশ্যই তার ফার্মে লাভ হবে, অবশ্যই লস হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এই জন্য আমি যে আমার ফার্মের সাথে জড়িত আছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার দেশি মুরগির প্রজেক্ট।
এই ফার্মে আমার বয়স হয়েছে বর্তমান সময়ে 3 বছর প্লাস। আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত লসের সম্মুখীন হই নাই। আমি যদিও পূর্বে এই বিষয়গুলো জানতাম না, আমিও কিন্তু সেই বিষয়গুলো ভালো একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে পেয়েছি। ঠিকমতো আমি সেই অভিজ্ঞতা অনুসরণ করার কারণে আলহামদুলিল্লাহ আমি দেশি মুরগির ফার্মে এখন ভালোই লাভবান আছি। এই জন্য এই বিষয়টা আপনাদের আমি শেয়ার করলাম। দর্শক, এই দেশি মুরগি লালন পালন সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। আমরা ইনশাল্লাহ এই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের বিষয়টা এই পর্যন্তই। আরও সামনে হয়তো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দর্শক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।